আমার রুই মাছ রান্নাও হয়ে গেল। তো এখন মোটামুটি আমার সব রান্নাই শেষ। এখন যাব ফারিস্তাকে গোসল করাবো, তারপর ওকে একটু ঘুম পাড়াতে হবে। এই যে রান্না হয়ে গেল রুই মাছ, আগে তো মলা মাছ আর ডাল রান্না হলোই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি পুতুলস ফ্যামিলি ব্লগ থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি বাসায় একা ফারিস্তাকে নিয়ে। হানজালা সাহালাবা স্কুলে চলে গেছে, ওরা আসবে বিকেল 4:30টার দিকে। আর ওর বাবা তো কাজে চলে গেছে, সে আসবে রাত্র 8টার দিকে। তো সারাদিন আমি আর ফারিস্তা একা থাকবো। তো আমি ফারিস্তাকে নিয়ে এখন রান্না বান্না স্টার্ট করতেছি। তো ভাবলাম সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের সাথে গল্প করতে করতে রান্নাটা শেষ করি। কি করব, ফারিস্তার সাথে তার গল্প করা যায় না। তো এই যে এখানে ফারিস্তা শুয়ে আছে, তো আমি ফারিস্তাকে কিচেনে নিয়ে আসছি। এখন ওকে নিয়ে আমি রান্না করব। তো আজকে আমার রান্নার মেনু হচ্ছে, আমি আজকে রান্না করব ডাল আর মলা মাছ দিয়ে, টমেটো দিয়ে, আর রুই মাছ দিয়ে, ফুলকপি দিয়ে। তো সেগুলোই আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো আমি ভাবলাম যে ওকে কিচেনে নিয়ে যাই, ওর সাথে গল্প করতে করতে রান্না করি, না হলে যে ও যে কান্না করতেছে, ওকে টাইম দিতে গেলে আর রান্না বান্নাই হবে না। আর আজকে দেখাচ্ছি আমার কি কি মেনু। তো এই যে এখানে ডালটাকে আমি বসিয়ে দিয়েছি, ডালটা হচ্ছে। আর এইদিকে নিয়েছি আজকে আমি সবার জন্য মলা মাছ রান্না করব। এটাকে আমি টমেটো এবং সামান্য একটু আলু কুচি দিয়ে আজকে এই মাছটা রান্না করব। আর এইদিকে আমি রুই মাছ ভিজিয়ে নিয়েছি, এই রুই মাছ দিয়ে আমি এই যেখানে ফুলকপি আছে এই ফুলকপি দিয়ে রান্না করব। তো আজকে তো আমার মেনু হচ্ছে রুই মাছ দিয়ে ফুলকপি, মলা মাছ, আর এখানে ডাল হচ্ছে। আর এখন যেহেতু সকাল, আমি আমার নিজের জন্য এখানে 1 কাপ বুলেট কফি বানিয়ে নিয়েছি। তো বুলেট কফির জন্য এখানে আমি ইউজ করেছি গরম পানির সাথে 1 চামচ অর্গানিক অয়েল, 1 চামচ বাটার, আর 1 চামচ কফি। তো আমি রান্নাটা করতে করতে এখন এটা আমি খাবো। তো আমার ডালটা কিন্তু হয়ে এসেছে। তো আমি ডালটাকে এখন ফোড়ন দিব। এটাকে ফোড়নও বলি আমরা, আবার এখানে বাগারও বলি। তো সেটাই দেবো এখন আমি। আর এইদিকে আমি এই যে মাছ নিয়েছি, মলা মাছ। এখন এটার জন্য আমি এইদিকে আলু কুচি করে নিয়েছি, সামান্য ছোট ছোট সাইজের 2টা আলু, আর এখানে টমেটো কুচি, আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে কেটে নিয়েছি। এখন আমি মলা মাছটাকে রান্না করব, এবং মলা মাছ রান্নার শেষে আমি রুই মাছটা রান্না করব। আমার ডাল এবং মলা মাছ রান্না হয়ে গিয়েছে, এখন আমি রুই মাছ রান্না করব। রুই মাছ রান্না করার জন্য আমি রুই মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর এইদিকে সব রেডি করে নিয়েছি, আমি ফুলকপি আর আলু কেটে নিয়েছি। আর এইদিকে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথে কেটে নিয়েছি, এখানে একটা টমেটো কেটে নিলাম। তো আমি তো এখন রুই মাছ রান্না করব। আর এইদিকে দেখাচ্ছি আমার কিন্তু মলা মাছ রান্না হয়ে গিয়েছে। আর এই তো এইদিকে এই যে ডাল হয়ে গিয়েছে। তো রুই মাছটা রান্না করলেই শেষ। আমার রুই মাছ রান্নাও হয়ে গেল। তো এখন মোটামুটি আমার সব রান্নাই শেষ। এখন যাব ফারিস্তাকে গোসল করাবো, তারপর ওকে একটু ঘুম পাড়াতে হবে। এই যে রান্না হয়ে গেল রুই মাছ, আগে তো মলা মাছ আর ডাল রান্না হলোই। তো বন্ধুরা, আমার তো রান্না বান্না শেষ হয়ে গেল। তো এই যে এখন রুই মাছটা নামিয়ে নিব, চুলাটা অফ করে দিব। তো রান্না বান্না হয়ে গেছে, এখন যাব ফারিস্তাকে একটু গোসল করাইয়া, তারপরে একটু খাবার খাওয়াইয়া ঘুম পাড়াবো। আর ওর আব্বু যেহেতু 2টার দিকে লাঞ্চে বাসায় আসবে, তো যাই সবকিছু গুছিয়ে তার জন্য ওয়েট করি। ঘুমাবে, খাবার খেয়েছে, গোসল করেছে, এখন ঘুমাবে না। দেখো দেখো কি করে, কি করে। ফারিস্তাকে ঘুম পাড়াতে পাড়াতে ওর আব্বু চলে এসেছে। তো সে তো কিছু বাজার নিয়ে আসলো। তো সে এসে যখন দেখলো যে আমি ফারিস্তাকে বেডরুমে ঘুম পাড়াচ্ছি, সে তার বাজার নিয়ে একদম বেডরুমেই চলে এসেছে। এই শাকগুলোকে ফ্রিজে রেখে আসো। আর এই হচ্ছে বাচ্চাদের জন্য খাবার দাবার, এটা হচ্ছে 1 টাইম ফ্যামিলি প্যাক। আর এগুলো হচ্ছে বাচ্চাদের খাবার। এই যে এখানে দেখো আমি সব কিছু একদম বিছিয়ে দেখাচ্ছি। তো আমি তো ফারিস্তাকে ঘুম পাড়াচ্ছিলাম, তো সে আসছে লাঞ্চে। তো আসার সময় কিছু বাজার নিয়ে আসছে বাচ্চাদের, মানে খাবার দাবার। তো এই যে দেখো সবগুলো সে একদম বেডরুমেই বের করলো। তো আমি আবার বিছিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দাও, তোমার এখানে যত মিষ্টি জাতীয় খাবার আছে ওগুলো দাও, আমি একটু রিভিউ দিই। আইসক্রিমগুলো দাও। এই যে দেখো ফারিস্তা কিন্তু অলরেডি ঘুমিয়ে গেছে। আমি তো আমার আগের ব্লগেই বলেছিলাম যে আমাদের বাসায় প্রচুর আইসক্রিম খাওয়া হয়। তো আজকে তোমাদের সাথে একটি অন্যরকম আইসক্রিম শেয়ার করতেছি। দেখো এই আইসক্রিমটা কিভাবে ডেকোরেশন করছে,
এই জিনিসটা হচ্ছে আমাদের বাংলাদেশে কেউ এটাকে বলে নারিকেলের বাটি, আবার আমরা বলি আমাদের শরীয়তপুরের মানুষ আমরা এটাকে বলি নারিকেলের আইচা। তো সেটাকে তো আমরা নারকেল খাওয়ার পরে ফেলে দেই, আর এখানে দেখো সেই নারিকেলের আইচার ভিতরে আইসক্রিম ডেকোরেশন করছে। তো আমি খেয়ে বলতেছি আইসক্রিমটা কেমন। ওয়াও, খুবই মজা, আইসক্রিমটা সত্যি খুব মজা। তবে আমি আইসক্রিমটা বেশি অবাক হয়েছি বা তোমাদের সাথে দেখানোর একটাই কারণ যে আইসক্রিম তো সবসময় বক্সে বা অনেক সুন্দর সুন্দর ডেকোরেশনভাবে আমরা পাই, কিন্তু এই আইসক্রিমটা কেমন নারকেলের বাটি বা নারকেলের আইচা বলি সেটার মধ্যেই একদম ডেকোরেশন করেছে। আর আইসক্রিমটা কিন্তু খুবই ইয়াম্মি, খুবই মজা, সত্যি খুব মজা। যারা ইতালিতে থাকে তারা অবশ্যই বলতে পারবে এটা সম্বন্ধে যদি খেয়ে থাকে। খুবই মজার একটি আইসক্রিম। আর এই যে দেখো নারিকেলের আইচা, এটা তো আমরা বাংলাদেশে ফেলে দেই, আর এখানে হচ্ছে সেটার ভিতরে আইসক্রিমটাকে ডেকোরেশন করে দিছে। তো এটা আমার কাছে খুব ফানি মনে হইলো, এর জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো এইদিকে আরেকটা আইসক্রিম, সেটাও আমি তোমাদেরকে এখন দেখাবো। এটা হচ্ছে কাচের বাটির ভিতরে। আমি প্রথমে খুলি, এই যে দেখো এটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে একটা কাচের বাটির ভিতরে ডেকোরেশন করা। তো আমার হাজব্যান্ড এটা 2টা আনছে, যদি 6টা আনতো তাহলে আমার একটা কাচের বাটির সেট হয়ে যেত। যাই হোক, আমি এটা আগে খাই, তারপর তোমাদেরকে বলি এটা কেমন। তো এর আগে তো আমি অনেক রকমের আইসক্রিমের রিভিউ দিছি, আজকে এটার কথা বলি। ওমা, এটা তো অনেক শক্ত, এটা একটুও মজা না। আমি যেই আগের আইসক্রিমটা খেলাম সেটা খুবই ইয়ামি আর খুবই মজা ছিল, কিন্তু এটা খুবই লবণ লবণ লাগতেছে, মনে হচ্ছে যে নোনা পানি দিয়ে বানানো, লবণ লবণ লাগছে। এটা কিন্তু বেস্ট ছিল, এই আইসক্রিমটা খুবই মজা, খুবই ইয়ামি, কিন্তু ওইটা একটু ভালো লাগে নাই, এটা বেস্ট, এটা খুবই মজা, খুবই মজা। চলো এবার তোমাদেরকে এই চকলেটটা সম্বন্ধে রিভিউ দেই। তো এই চকলেটটা খেয়েও আমি বলবো এটা কেমন, যদিও এটা আমরা আগে খেয়েছি কিন্তু রিভিউ দেওয়া হয়নি। তো আজকে আমি এখন এটা সম্বন্ধে রিভিউ দিব। আগে প্রথমে কাগজটা খুলি, তারপরে বলতেছি। এখন তো বুঝতেই পারছো যে আমি কেন এতটা মোটা, কারণ আমি সবসময় মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ করি, সেটা চকলেট হোক, আইসক্রিম হোক, বা যে কোনো যাই হোক, কেক খুবই পছন্দ করি। তো এটা খুলি আগে, তারপরে বলতেছি। এগুলো একটু সরাইয়া সাইডে রাখি। এটা ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর, তাই না? কি সুন্দরভাবে এটাকে প্যাকেজিং করছে। এই যে দেখো, ওয়াও, কত সুন্দর সুন্দর চকলেট, খুবই সুন্দর ডেকোরেশন করা, দেখতেও খুব সুন্দর লাগতেছে। আর যদিও মনে হয় না আমার এগুলো খাওয়া ঠিক হবে, তারপর আমি একটা খেয়ে তোমাদেরকে বলতেছি যে এই চকলেটটা কতটা মজাদার, কতটা ইয়ামি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে না? তো আমি চিন্তা করতেছি কোনটা খাওয়া যায়। এক একটা চকলেট এক এক রকমভাবে ডিজাইন করা, খুবই সুন্দর। আর এই যে দেখো আমার আইসক্রিম কিন্তু অলরেডি খাওয়া শেষ একটা। আর এটা যেহেতু ভালো লাগেনি, এটা আমি খাইনি, এটা একদমই ভালো লাগেনি, এটা একদম লবণ লবণ লাগছে। দেখতে কতটা সুন্দর, বাট খেতে ততটা ভালো না। এই যে দেখো এটা খেয়ে ফেলছি। এই যে দেখো চকলেট কিন্তু অলরেডি 6টা শেষ। বন্ধুরা, এবার তোমাদেরকে আমি এই কেকটা সম্বন্ধে, রোলটা সম্বন্ধে আমি তোমাদেরকে রিভিউ দিব। এখন আমি এই রোলটা আগে কাটবো, তারপরে তোমাদেরকে বলতেছি এটা খেতে কেমন। এটা আমার বাচ্চাদের খুবই পছন্দ, হানজালা এবং সাহালাব্বা এই রোলটা খেতে খুবই পছন্দ করে। এখন আমি এটাকে কেটে তোমাদেরকে বলতেছি যে এটা খেতে কেমন। এটা কিন্তু সত্যি খুবই ইয়ামি, এটা আমাদের বাসায় প্রায়ই খাওয়া হয়, এটা খুবই পছন্দ করি আমরা সবাই, তাই চাইলাম তোমাদের সাথে আজকে এটা শেয়ার করি। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু কতটা ইয়ামি আর দেখতে কতটা সুন্দর। তো এই ছিল আমার আজকের মতো ছোট্ট একটি ব্লগ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, খোদা হাফেজ।